এই মিষ্টি তৈরি করার জন্য যা যা দিয়েছি এখানে, প্রথমে দিয়েছি টক দই, তারপরে দিয়েছি একটু লেবু, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, গুঁড়া মরিচের গুঁড়ো, আর রয়েছে আদা বাটা, রসুন বাটা, সামান্য পেঁয়াজ বাটা। তারপর 30 মিনিটের জন্য রেস্টে দেবো ফ্রিজে। 30 মিনিট পরে বের করে তারপরে রান্না করতে হবে। শুরু হয়ে গেল রান্নার জন্য। প্রথমবারের মতো রান্না করছি, জানি না কেমন হবে, তবে আশা করা যায় রেস্টুরেন্টের মতোই টেস্ট হবে। আর ভাজার ব্যাপারটা হয়তো তাদের মতো তেমন সুন্দর হবে না, কারণ কি বাসায় দেখতে পারছেন যে খুব অল্প তেলে রান্না হচ্ছে। দেখা যাক কেমন হয়। হয়ে গেল আমাদের চিকেন ফ্রাই। আমরা দেরি খাবো তাড়াতাড়ি। কেমন মজা? অনেক কেমন মজা? কাপ এখন খাই নাই। সেই মজা। হ্যাঁ, অনেক মজা। এর লেগে বেশি মজা। হ্যাঁ, এর লেগে মনে অনেক দিয়ে দিচ্ছে। কেমন মজা? রেস্টুরেন্টের মতো নাকি? রেস্টুরেন্টের মতো। আমার কাছে তো আরো বেশি মজা লাগতেছে। আমার কাছে অনেক বেশি মজা লাগতেছে, ঘরের সমান মজা লাগতেছে। আর যদি থাকে সস তাহলে তো আরো বেশি মজা, তাই না? দেখেন কীভাবে খাইতেছে, যে মুখ থেকে পড়ে যায়। আরো দুইটা আছে, দুইটা কি খাবে একা? দেখেন কীভাবে খাইতেছে, সব একা খাইতেছে, আমরা খাইতে দিতেছে না। দেখেন খাইতে খাইতে দেখেন মুখ টুক সব ভরা লিছে। এই দুটো বেশি কুক হয়ে গেছে, এই কারণেই কালার এমন হয়ে গেছে।